প্রিয় ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখেন আজকে বাফেলো কি পরিমাণে তুষার ঝড় হচ্ছে, স্নো ঝড় হচ্ছে, চারিদিকে অন্ধকারের মতো হচ্ছে প্রচুর পরিমাণে। আমি ঘরে থেকে একটা ভিডিও করতেছি, শর্টকাট। স্নো ঝড়, চারিদিকে সাদা হয়ে গেছে। বাতাসের গতি ঘন্টায় 80 কিলোমিটার। কি পরিমাণে হচ্ছে, আল্লাহু আকবার। এটা আমার গাড়িটা স্নো পইড়া থাকতে পারে না, বাতাসে উড়ে নিয়ে যায়, এক জায়গাটা আরেক জায়গায় নিয়ে ফেলায়।